আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, অনেকে প্রশ্ন করেছেন আমাকে যে আমরা কীভাবে লিক ওয়েল্ডিং করি সেটা দেখাই না। আজকে দেখা দিচ্ছি আপনাদেরকে। এটা একটা কন্ডেন্সার, এটা দেখে 100 ব্লেড এবং কিছু বেজিং রড। এটা হচ্ছে শিরিষ কাগজ চিকন চিকন করে কেটে নেবেন। এটা হচ্ছে ফায়ারফক্স মানে ম্যাচ, যাতে আপনারা ওয়েল্ডিং সিলিন্ডারের বানারটা ধরাবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য লিক আছে, এগুলি ওয়েল্ডিং করা হয়েছে আর কিছু লিক এখন ওয়েল্ডিং করা হবে। হ্যাঁ, ভিডিওটা একটু পরিষ্কার নাও হতে পারে, কারণ আমার এক হাতে ভিডিও ধরে, মোবাইল ধরে আর এক হাতে আপনার কাজটা করতে হয়, সেক্ষেত্রে একটু ভিডিওটা সমস্যা হতে পারে। আপনারা একটু যারা সিনিয়র বুঝে নেবেন। কন্ডেন্সারের সাইডগুলোতে যে ময়লা থাকে তখন হ্যাক্সো ব্লেড দিয়ে সাইড দিয়ে পরিষ্কার করতে হয়, আর তারপরে শীষ কথা খুঁজতে হয়। আর অবশ্যই আগে হিট দিয়ে নেবেন। যদি হিট না দিয়ে নেন তাহলে কিন্তু সমস্যা। আগে হিট দিয়ে নিতে হবে। হিট দিয়ে নিয়ে নেওয়ার পর আপনি দেখতে পারবেন যে এখানে আমরা কিন্তু অনেকগুলো ওয়েল্ডিং করেছি, আর কিছু ওয়েল্ডিং আপনাদেরকে আমি দেখাবো আজকে আর কি। আর আশেপাশে ব্যাড সাউন্ডের জন্য আমি খুব দুঃখিত, কারণ ভিডিও করার সময় অনেক দিকেই সাউন্ড থাকে। আবার অনেকে বলেন যে আপনি ভিডিও যে করতেছেন নিখুঁত সাউন্ডে, তখন যে বলেছেন যে আসলে আপনি আগে ভিডিও করেছেন তখন পরে অডিওটা যোগ করেছেন, সেই ক্ষেত্রে থাকে এখানে। এটা হচ্ছে হেডারটা দেখতে পারতেছেন, কন্ডেন্সার হেডার, একটা ইনপুট একটা আউটপুট লাইনের হেডার থাকে আর কি। আর এখানে আমি এখনই একটু হোল্ডিং করে দেখাচ্ছি। হোল্ডিং টসটা ধরাবেন বানারটা। এটা ফিন্সগুলো, কন্ডেন্সারের যে ফিন্সগুলো থাকে সেই ফিন্সের মাধ্যমে কিন্তু বাতাসটা টেনে এই পাশ থেকে বের করে দিয়ে থাকে। এই পাশে ফ্যান লাগানো থাকে, কন্ডেন্সার ফ্যান, সেটা হতে পারে বিভিন্ন সাইজের। আর এতগুলা কয়েল কিন্তু হাই প্রেশার, বেশি প্রেশারের কারণে কিন্তু লিক হয়ে থাকে। লিক হওয়ার কারণগুলো তো অবশ্যই আপনারা জানেন, যে ময়লা ধুলোবালি যে আটকে যায় ফিন্সের মধ্যে, বাতাস অতিরিক্ত গরম হয়ে তখন কিন্তু লিক হয়ে থাকে। ঠিক আছে, এ দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে হোল্ডিং টর্চ, যেটা হোল্ডিং বানারের টর্চটা বলতেছেন। আর দুইটা রেগুলেটর থাকে, একটা হচ্ছে আপনার অক্সিজেনের, একটা হচ্ছে অ্যাসিডলিনের। আর প্রথম অ্যাসিডলিনটা সেরে ম্যাচ ধরিয়ে পরে কিন্তু অক্সিজেনটা দিয়ে এটা কমানো বাড়িয়ে নেওয়া যায়। আর কমানো বাড়ানো হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা ওয়েল্ডিংটা করতেছি। প্রথমে যেখানে ওয়েল্ডিং করবে সেখানে একটু লাল করতে হবে পর্যাপ্ত পরিমাণে। আর অতিরিক্ত লাল হয়ে গেলে কিন্তু সেখানে ফোটা হয়ে যাবে, সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। তো লাল করতে হবে। তারপরে বেজিং রডটা দিলেই বেজিং রডটা কিন্তু গলে সেখানে লেগে যাবে। আর আপনারা জানেন যে বেজিং রডের ওয়েল্ডিং বেশি একটা কষ্টের না, সমস্যাই হয় কিন্তু ব্রাশ রডের ওয়েল্ডিং, যেটা পিতল রডের ওয়েল্ডিং করে থাকি, যেখানে হিট দিবেন সেখানে ওয়েল্ডিং করতে হয়। আর বেজিং রডের ওয়েল্ডিংটা যেখানে হিট দিবেন সেখানে মালটা, এই বেজিং রডটা দিলেই কিন্তু চারপাশে গলিয়ে লেগে যেয়ে থাকে, সেই ক্ষেত্রে বেজিং রডের ওয়েল্ডিং বেশি একটা কষ্ট হয় না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিট দেওয়ার পর কিন্তু বেজিং রড দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হালকা লাল হয়ে এখানে কিন্তু কালো হয়ে যাচ্ছে।